6 মাস ধরে আমি ভীষণ হেয়ার ফলের সমস্যায় ভুগেছি বন্ধুরা। যখনই চুল আঁচড়াতাম তখনই এরকম গোছা গোছা চুল উঠতো। কিন্তু 15 দিন হলো আমি একটা হেয়ার অয়েল ব্যবহার করা শুরু করেছি, যেটা হলো নেচার শিওরের জোঁক তেল। এটা ক্লিনিক্যালি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড, 100% ন্যাচারাল। এর মধ্যে কোনো রকম সালফেট, কোনো রকম প্যারাবিন কিন্তু নেই। এটা ব্যবহার করলে তোমাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান হবে। এর মধ্যে আছে অনিয়ন সিড, আছে মেথি, কারি পাত্তা, তিলের তেল, যেটা আমাদের চুল থেকে ড্যান্ড্রফকে দূর করবে। তার সাথে সাথে চুল পড়া, চুল ঝরে পড়া, অত্যাধিক খুশকি, সব কিন্তু সমস্ত প্রবলেমকে কিন্তু এটা আমাদের সলভ করে দেবে। এটা একদমই নন গ্রিজি, নন স্টিকি। কী করবে তোমরা, হাতের মধ্যে এরকম অল্প একটু তেল নিয়ে তোমরা সারা চুলে, স্ক্যাল্পে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটুখানি ম্যাসাজ করে নেবে। তারপরে তোমরা ওভারনাইট রাখবে, নেক্সট মর্নিং এটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে। তোমরাও যদি চাও এই তেলটা পারচেস করতে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।